ওয়েলকাম টু মাই চ্যানেল টেস্ট অ্যান্ড টুইস্ট বাই শবনম। আজ আমি রান্না করে দেখাবো চিকেন উইংস এবং জুকিনি ফ্রাই। আজকে রান্না করব চিকেন উইংস। এখানে আমি কেটে ধুয়ে নিয়েছি চিকেন উইংসগুলো। এখন আমি এগুলোকে ম্যারিনেট করব। হচ্ছে 1 টেবিল চামচ রসুনের কুচি, যেটা আমি গ্রেটার দিয়ে গ্রেটিং করে নিয়েছি, এবং 1 চা চামচ আদা কুচি, এবং 2টো পাকা মরিচ, একটা লবণ, আর হচ্ছে গ্রিক ইয়োগার্ট। আপনি চাইলে যে কোনো ইয়োগার্ট ইউজ করতে পারেন, মিষ্টি দইটা না, টক দই যেটা। আর আমি নিয়েছি চিকেন তন্দুরি মশলা। এটা আসলে অন্য ব্র্যান্ডেরটা নিতে পারেন, বা আপনি বাসায় তৈরি করে নিতে পারেন। যে কোনোটাই ব্যবহার করতে পারেন, তাতে কোনো স্বাদের হেরফের হবে না। তো শুরু করা যাক। আমি রসুন কুচি পুরোটাই দেইনি, আদা কুচি পুরোটা দিয়েছি, সামান্য একটু রেখে দিয়েছি। এটা আমি ফ্রাই করার সময় ইউজ করব। আর এখানে নিয়েছি 2 টেবিল চামচ টক দই বা ইয়োগার্ট যেটাই বলি, আর নিব একটু রাঁধুনি মশলা। আমি ম্যারিনেট করার জন্য দইয়ের সাথে চিকেন তন্দুরি মশলাটা মিক্স করে নিব একটা আলাদা বাটিতে। তারপর আমি চিকেনের সাথে মেশাবো। এভাবে মেশালে আসলে যেটা হয়, খুব ভালোভাবে মশলাগুলো একসাথে মিশে যায়। আর একটু গোলমরিচের গুঁড়ো দিব এখন, একদম ফ্রেশ ক্র্যাক গোলমরিচ, যেটা গ্রাইন্ডার সহ আছে, আমি এখান থেকে গ্রাইন্ড করে এটার ভিতরে দিব। আপনারা চাইলে একটু প্যাপ্রিকা দিতে পারেন বা কাশ্মীরি মরিচের গুঁড়ো দিতে পারেন, একটু লাল ভাব হবে। আমি আসলে একদম তন্দুরির মতো করবো না, তাই আমি আসলে দিচ্ছি না, ব্ল্যাক পেপারই দিয়েছি। এটা একটু অন্যভাবেই রান্না করতে চাচ্ছি, রেগুলার যেভাবে আমরা করি একদম তন্দুরির মতো লাল লাল রঙের, সেরকম হবে না, এটা একটু সাদা ভাব হবে। আর দেবো একটু লেবুর রস এই মিশ্রণের সাথে। লেবুর রসটা দিলাম ফ্লেভারের জন্য, খুব সুন্দর একটা লেমন ফ্লেভার থাকবে খাবারের চিকেনের সাথে। আমি এখন চিকেনটাকে ম্যারিনেট করব। ম্যারিনেট করে 30 মিনিট রেখে দেব, কমপক্ষে 30 মিনিট রাখতেই হবে, তাহলে মশলাটা একদম মেখে যাবে। আর যদি কিছু ওভারনাইট করে রাখতে পারেন সেটা হলে আরও ভালো হয়, কিন্তু কমপক্ষে 30 মিনিট অবশ্যই করতে হবে। চিকেনটা ম্যারিনেট করা হয়ে গেছে, আমি এভাবে রেখে দেবো কমপক্ষে 30 মিনিট। তারপরে আমরা এটাকে বাকি রান্নাটা করব। এর ফাঁকে আমি যেটা করব সেটা হচ্ছে, এর সাথে খাওয়ার জন্য আমি জুকিনি নিয়েছি। এটাকে আমি কেটে এটা প্রিপারেশন তৈরি করি। তো দেখা যাক কীভাবে করি। আমি জুকিনিগুলোকে কেটে নিয়েছি এরকম মোটা স্লাইস করে। এখন আমি এটাকে শুধুমাত্র ব্ল্যাক পেপার আর হচ্ছে একটু লবণ দিয়ে মেখে রাখবো। অলিভ অয়েল দিয়ে নিচ্ছি। এখানে আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি একে একে করে। চিকেন লো ক্যালোরি ফুডের মধ্যে অন্যতম একটা সবজি, যেটা আসলে খেলে কোনো কোলেস্ট্রলের ভয় নাই, কিংবা কোনো কার্বোহাইড্রেটের ভয় নাই, এবং খেতেও বেশ ভালো লাগে। তো অনেকভাবে রান্না করা যায় এটা। খুব আমি এখন এগুলোকে উল্টে দিব। এখানে আরও 2 মিনিট রান্না করবো। এগুলোকে উল্টে দিচ্ছি। যারা ভাবছেন এটা খেতে কেমন হবে, অবশ্যই করে দেখবেন, করলেই বুঝতে পারবেন খেতে আসলে কেমন হয়েছিল বা কেমন হতে পারে। না খেলে বোঝা যাবে না, অবশ্যই করে খেয়ে দেখবেন। এরই মাঝে আমি আরও একবার উল্টে দিয়েছি, দেখতে পাচ্ছেন চারপাশে হয়ে আসছে। আর কিছুক্ষণ রান্না করবো, খুব বেশি না, 1 মিনিটের মধ্যে এটা মনে হয় হয়ে যাবে। 1 থেকে 1.5 মিনিট পরে আমি উল্টে চেক করে দেখবো কী অবস্থা, তারপর এটাকে নামিয়ে নেব। উল্টে দিয়েছি আরও একবার, একদম হয়ে গেছে, আমি এগুলোকে নামিয়ে নেবো এখন।
হয়ে গেল আমার জুকিনি ফ্রাই, বা এটাকে স্কোয়াশও বলা হয়, বাংলাদেশে একই নাম, সেটাও সহজলভ্য এখন। এটা আপনারা খেতে পারেন আপনাদের প্রতিদিনের খাবার হিসেবে। এটা খেতে অনেকটা লাউয়ের মতো, লাউ এবং মিষ্টি কুমড়ার মিক্সড একটা পর্যায়ে আসলে এটা আসলে খেলে বোঝা যায় এটা এটা দুটোর মাঝামাঝি একটা অবস্থান করে এই সবজিটা। আমি এখন রান্না শুরু করলাম। প্যান গরম হয়ে গেছে, একটু অলিভ অয়েল দিয়ে নিচ্ছি 1 চামচ পরিমাণ। এর মধ্যে আমি দিয়ে নিব বাটারও আমি 1 চামচ নিয়েছি। একটু রসুন কুচি একটু ভেজে নিলাম। একটু পোড়া পোড়া হলে সমস্যা নাই, এটা একটা ফ্লেভার আসবে। আমি একটু এরকম লালচে করে ভেজে নেওয়াই ভালো। এখন আমি এর মধ্যে দিয়ে দিব চিকেন পিসগুলো, যেগুলো ম্যারিনেট করে রেখেছি, এবং অল্প আছে এগুলোকে আমি ভাজবো। কমপক্ষে 20-25 মিনিট লাগতে পারে। চিকেনগুলো দিয়ে দিয়েছি এবং চুলার আঁচটা একদম মাঝারি, খুব জোরে দিলে পুড়ে যাবে, সিদ্ধ হবে না চিকেনগুলো। আর ম্যারিনেট করার পরে কিছুটা যে ম্যারিনেটের মশলা হয়ে গেছে আমি সেটা চিকেনের উপরে দিয়ে দিব। এই মশলাতেই আসলে চিকেনটা সিদ্ধ হয়ে যাবে। এখন কিছুক্ষণ রান্না হতে দিই। 10-15 মিনিট পরে আমি চিকেনগুলোকে উল্টে দিব। তো আসছি 10 মিনিট পরে। চিকেনগুলোকে আমি এখন উল্টে দিচ্ছি। চিকেনগুলোকে আমি উল্টে দিয়েছি। এখন যেটা করবো সেটা হচ্ছে চিকেনটাকে একটু রান্না হতে দেবো। চুলার আঁচটা আর একটু কমিয়ে দিয়েছি। এখন যে ঢেকে দিলে যেটা হবে, চিকেনটা একদম ভেতর থেকে সিদ্ধ হয়ে যাবে এবং কোনো একটা জুসি একটা ভাব হবে, কাঁচা থাকার কোনো ভয় নাই। আমরা আরও কিছুক্ষণ অপেক্ষা করবো। এবার দিচ্ছি পাকা মরিচ, যেগুলো কেটে রেখেছিলাম। আবার ঢেকে দিচ্ছি, আরও কিছুক্ষণ রান্না হবে। দেখা যাক চিকেনের কী অবস্থা। চিকেন থেকে অনেক পানি বের হয়েছে। চিকেনের মাংসতে আসলে অনেক পানি থাকে, সেটাই বের হয়েছে, যেহেতু কোনো আমরা পানি ব্যবহার করিনি। এই পানিতেই মাংসটা সিদ্ধ হয়ে যাবে। সিদ্ধ হয়ে গেছে প্রায়। এখন যেটা কাজ সেটা হচ্ছে পানিটাকে শুকাতে হবে, যেহেতু আমরা একটু ড্রাই করে খাবো, ড্রাই থাকবে। তো আরও কিছুক্ষণ রান্না হবে। এখন আমরা ঢাকনা খুলে রান্না করবো কিছুক্ষণ, কারণ পানিটা শুকানোর প্রয়োজন। পানি প্রায় শুকিয়ে যাবে আর কিছুক্ষণের মধ্যেই, 5-7 মিনিটের মধ্যে হয়তো পানিটা আর থাকবে না। পানিটা শুকিয়ে এসেছে, এখন দেখে বোঝা যাচ্ছে চিকেন উইংসগুলো হয়ে গেছে। এরকমই একদম চাচ্ছিলাম আমি। এখন আমি এগুলোকে তুলে নিব। তৈরি হয়ে গেল মজাদার চিকেন উইংস। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।